হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আমার চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে অনেক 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 ওয়েলকাম। আর আজকে আবার চলে এলাম, দেখো। আর আজকে আমি তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেছো যে আমি কি ভিডিও করতে চলেছি। তো তোমাদের অনেক রিকোয়েস্টেড ভিডিও, অনেক দিন থেকে সবাই রিকোয়েস্ট করছো হিচকি ভিডিও করার। তা আমি করিনি এতদিন, আর আমার সেভাবে সময়ও হচ্ছে না। তো সেই জন্য এখন চলে এলাম। হঠাৎ আজকে মনে হলো, এখন কটা বাজে জানো? এখন রাত্রি প্রায় 12টা বাজে। তো যাই হোক, তো সারাদিনে আমার সেভাবে তো সময় হয় না। তো এখন আমি ফ্রি, মানে সবার খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে। তো আজকে আমি এখনও ডিনারটা করিনি। তো ভাবলাম যে তাহলে আমি এখন ডিনারটা করব। তো আজকে একটা ভিডিও করি, অনেক দিন ভিডিও করা হয়নি। টুকটাক পুজো এদিক ওদিক ভিডিওগুলো দিয়েছিলাম। তো আজকে একটা ভিডিও করব, তো হিচকি চ্যালেঞ্জ ভিডিওটা করব, মানে হিচকি ভিডিওটা করব। তো আমি জানি না আদৌ আমার কটা হিচকি হবে বা কিছু। তো সহসা কিন্তু আমার হিচকি খুব একটা হয় না। তো যাই হোক, তাও আজকে আমি মানে চেষ্টা করব। তার লঙ্কা খেলে নাকি হিচকি হবে। তো আমি লঙ্কা নিয়েছি। আর রাতের খাবারটা তোমাদেরকে দেখিয়ে দিই কী কী খাবার নিয়েছি। আমি না ক্যামেরার মানে ফোনটা ঠিকমতো সেট করতে পারছি না যে আমি মানে দেখাবো পুরোটা। টেবিলে দিয়ে রেখেও আমি করতে পারলাম না। তো সেই জন্য আমি বিছানাতে মানে এখানেই চলে এসেছি, বিছানাতেই বসে এই ঘরে মানে সামনের ঘরেই এসেছি, কিন্তু ক্যামেরাটা আমি ঠিক করে সেট করতে পারলাম না। তো যাই হোক, এখন আমি ডিনারটা করব, আর করতে করতে যদি হিচকি চ্যালেঞ্জ ভিডিওটা করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। জানি না কেমন লাগবে, তো তাও তোমরা দেখো। আর তোমাদের খাবারটা দেখিয়ে দিই। এই দেখো, এখানে হচ্ছে তড়কা আছে আর একটা রুটি, একটা রুটিটাই। তো একটা রুটি, আর এখানে যে পেঁয়াজ আছে আর কাঁচা লঙ্কা, দুটো লঙ্কা নিয়েছি। প্রচণ্ড ঝাল লঙ্কাগুলো, এমনিতে আমি ঝাল খাই, বাট কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল। আর নিয়েছি একটু নুন, কাঁচা লঙ্কাটা নুন ছাড়া আমি খেতে পারি না। তো এটাই নিয়েছি। তো এখন খাই। আর আমার বোন বলেছে জল খাবি না আর লঙ্কা খাবি, তো ওর কথা মতোই করবো। তো আমি অনেকক্ষণ থেকে জল খাইনি কিন্তু। আর এখন আমি খাবারটা আগে খাবো, আর জল কিন্তু খাবো না। জল আমি নিয়েছি, ঠান্ডা জল আবার নিয়েছি যে খাওয়ার জন্য। তো যাই হোক, তো চলো আমি এখন আগে খাবারটা খাওয়া শুরু করি, আর দেখি আমার কী হিচকি হয়। তো চলো খাওয়াটা শুরু করছি। আমি দেখাতে পারছি না তোমাদেরকে, মানে আমার ক্যামেরাটা ঠিক সেটিং হয়নি, বুঝলে তো? বুঝতে পারছি না কেমনভাবে সেট করলে আমার ছেলে একটু বললে হয়তো পারতো, কিন্তু আমি ঠিক পাচ্ছি না। সেই জন্য আজকে এইভাবেই খাচ্ছি। তা অন্য সময় আবার যখন করবো তো তখন ভালো করে ক্যামেরা সেট করবো, বুঝলে? মানে ফোনটা, সরি ক্যামেরা মানে ফোনের ক্যামেরাটাই বলছি। তো যাই হোক, চলো খাওয়া শুরু করছি। আর হিচকিটা যেন হয়, বুঝলে? তা নাহলে তোমাদের তো রিকোয়েস্ট করাটা বেকার হয়ে যাবে না। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। খুব ঝাল লঙ্কা, অলরেডি তরকার মধ্যে আমি লঙ্কা দিয়ে রেখেছি, তারপরেও লঙ্কাটা নিয়েছি। একটা লঙ্কা কিন্তু পুরো খেয়ে নিলাম, ভালো লাগছে, কিন্তু হিচকি শুরু হয়নি।
লঙ্কাই তো খেয়ে নিলাম, তাও মিষ্টি হয়নি। দেখো দুটো লঙ্কাই কিন্তু খেয়ে নিয়েছি ঝাল। স্যার আবারও লঙ্কা নিয়ে আসছি, দাঁড়াও টমেটো অফ করলাম। এই দেখো আবারও দুটো লঙ্কা নিয়েছি, ভালো লাগছে কিন্তু। একটা রুটি মধ্যে 4টে লঙ্কা খাবো। খাবারটা তো ছিল, সেটা একটু খাবার খাবো। 3টে লঙ্কা খেয়ে নিলাম, এটা খাবার ভাঙলাম। আর আমি খেতে পারবো না। দেখো পুরোটাই খেয়ে নিয়েছি, একটা লঙ্কা দিয়ে লাস্টে দুটো নিলাম। এত ঝাল লাগছে আমার, তাও বিস্কি হচ্ছে না। এতক্ষণ ওয়েট করছি, আর কতক্ষণ ওয়েট করবো? কিছুক্ষণ ওয়েট করছি, যদি হিচকি হয়। আমার বোনরা তখন 100টা হিচকি হয়ে যেত। এখন চোখে জল বেরিয়ে যাচ্ছে আমার। জল খেয়ে চা পাচ্ছি না। জ্বালা করছে আমার। দেখো হাফ বোতল জল খেয়ে ফেললাম, কি ঝাল লাগছে কিন্তু। আমি ঝালটা কমলে না তারপর তোমার সাথে কথা বলতে আসছি, পাচ্ছি না। দেখো আমি এই ঘরে চলে এসেছি, এখনও পুরো জ্বলছে আমার, এত ঝাল লাগছে। লাস্টে ফ্রিজে ফ্রুটির বোতলটা ছেড়েটা নিয়ে এসেছি, জলটা পুরো খেলছি, ঠান্ডা জলটা, তাও কমছে না। রাত্রিবেলা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কিছু করার নেই, এত ঝাল লাগছে আর ঘুমাতে পারছি না। এত ঝাল লাগলো তবে হেঁচকি হলো না কিন্তু একটা।
থেকে বেশি ঝাল লেগে গেছে। যাই হোক, এত ঝাল লাগলো আমার, কিন্তু হেঁচকি একটাও হলো না। জানি না, আমার এমনিতে হিচকি হয় না, কিন্তু আমার বোন তাও কর ভিডিওটা কর, হিচকি ভিডিওটা এত তোকে ইউজ করছে কর, আসলে ওর অনেক হিচকি হয় বলে ও আমারও হবে, ওটাই ভেবেই বলেছে। বাবা একটু ঝালই কমছে না আমার। যাই হোক, হিচকি তো হলো না, ইটিং শো হলো, লঙ্কা খাওয়ার ইটিং শো। যাই হোক, কেমন লাগলো তোমরা বলো ভিডিওটা। যদি জানি আমাকে গালাগালি দেবে হয়তো, আমি সামনে যেহেতু হিচকি চাবে মানে লিখেছি ওটা, তো কেউ গালাগালি দিও না। আমি আবার পরে ট্রাই করবো, যদি পরে আবার কখনো হয়। জানি না শুকনো ভাত বা বিরিয়ানি এসব খেলে হবে কিনা জানি না। আমার ঝাল কমছে না জানো। আর বেশি বকবক করবো না, তোমরা পুরোটা দেখো প্লিজ, আর কমেন্ট করে আমাকে বলো কেমন লাগলো। আর সবাইকে টাটা, কথাও বলতে পারছি না, বাই সবাইকে।